নদীর পাড় ঘেঁষে গড়ে ওঠা এক ছোট্ট গ্রাম। গ্রামের নোংরা আবর্জনায় নদীর পানি আজ বিষাক্ত। এই গ্রামেরই এক আদর্শ ছেলে রাফি আর তার শেয়ালের গল্প। প্রতিদিনের মতো তারা আজও নদীর পাড় দিয়ে হেঁটে বেরোচ্ছিল। তখনই হঠাৎ এক কান্নার আওয়াজ ভেসে আসে। তখনই রাফি বলল, শিয়াল ভাইয়া শুনছো? কে যেন কাঁদছে। আওয়াজটা নদী থেকে আসছে না? রাফি, আমিও শুনতে পাচ্ছি। কোনো মানুষের গলা তো মনে হচ্ছে না। চলো তো হেঁটে নদীর ঘাটের ওপারে দেখি কিছু আছে কিনা। তারা নদীর একদম কাছাকাছি গিয়ে দাঁড়ায়। পানির ওপর আবর্জনার মাঝে এক সুন্দর ক্লান্ত জলপরীকে ভেসে থাকতে দেখা যায়। তারা ভয় পেয়ে পালাতে চায়। জলপরী বলল, দয়া করে তোমরা আমাকে বাঁচাও। মানুষের ফেলা এই নোংরা আবর্জনার বেশি আমি আর বাঁচব না। জলপরি, তুমি চিন্তা করো না, আমরা এখনই গ্রামে গিয়ে কাউকে ডেকে আনছি। বাবা, মা, এক অলৌকিক কাণ্ড ঘটেছে। নদীর ঘাটে একটা সত্যি সত্যি জলপরি এসেছে। সে খুব অসুস্থ। ওরে বাবা রে, জলপরি আবার কি? ওসব ভূত প্রেত বা ডাইনি হবে। রাফি, তুই ওসবের মধ্যে যাবি না। জলপরি সত্যি বলছিস? আমি শুনেছি জলপরীদের কাছে অনেক ধন সম্পদ থাকে। চল তো দেখি, যদি কিছু সোনার দানা পাওয়া যায় তবে আমাদের এই দারিদ্র দূর হয়ে যাবে। চাচা, লোভ করবেন না। জলপরি কোনো ডাইনিও নয়, আর সে সম্পদ দিতেও আসেনি। সে বিপদে পড়েছে। চলুন আমরা বরং মসজিদের হুজুরকে ডেকে আনি। উনি ভালো বলতে পারবেন আমাদের কি করা উচিত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চল হুজুরকেই ডেকে আনি। আসসালামু আলাইকুম। তুমি কে মা? আর এখানে এভাবে কেন কষ্ট পাচ্ছ? ওয়ালাইকুম সালাম হুজুর। আমি আল্লাহর সৃষ্টি এই নদীর এক শান্ত সত্তা, কিন্তু মানুষ এই নদীতে ময়লা ফেলে পানি বিষাক্ত করে দিয়েছে। আমার জাদুর করি মুক্তটাও হারিয়ে গিয়েছে। হুজুর, ওনাকে বলুন আমাদের কিছু ধন সম্পদ দিতে, তাহলে আমরা ওনাকে মুক্ত খুঁজে দেব। ছি রাফির বাবা, লোভ করো না। এই নদীকে নোংরা করে আমরাই তো অপরাধ করছি। আল্লাহর সৃষ্টিকে রক্ষা করা আমাদের দায়িত্ব, তার বিনিময়ে লোভ করা পাপ। আদর্শ রাফি মুক্তটা জলপরীকে দিয়ে দেয়। তোমাদের এই উপকারের পুরস্কার স্বরূপ এই নদীতে এখন থেকে প্রচুর মাছ থাকবে। তোমাদের অভাব দূর করবে। আর মানুষের কাছে আমার অনুরোধ, তোমরা আর কখনো নদীকে নোংরা করো না। আলহামদুলিল্লাহ, পরিবেশ রক্ষা করলে আল্লাহ আমাদের উপর সহায় হন। রাফি ও তার শিয়াল বন্ধু বুঝতে পারল সততা আর বুদ্ধির জোরে যে কোনো বড় বিপদ থেকেও মুক্তি পাওয়া সম্ভব।